হ্যালো বন্ধুরা, ওয়েলকাম জানিয়ে শুরু করছি তোমাদের নতুন একটি ভিডিও। আজ তোমাদের কিছু টয় বিকেল সার্চ করে দেখাবো। তো বন্ধুরা চলো আমরা দেখি স্পটে গিয়ে। ওয়াও বন্ধুরা, প্রথমেই আমি পেয়ে গেলাম একটি খালি বাস্কেট। তারপরে আমি একটু সামনের দিকে বিকেলের জন্য যাব। ওয়াও দেখো বন্ধুরা, চমৎকার একটি রেসিং কার পেয়ে গেলাম। ওয়াও অসাধারণ একটি রেসিং কার। দেখো বন্ধুরা, এই রেসিং কারটিতে রয়েছে 4টি চাকা, বেশ কিছু স্টিকার লাগানো রয়েছে। অসাধারণ অসাধারণ এই রেসিং কারটি আমি নিয়ে নেব। তো আমরা প্রথমেই দেখে ফেলেছি একটি রেসিং কার, তারপরে দেখি ওয়াও দেখো বন্ধুরা, চমৎকার। ওয়াও দেখো একটি এয়ারপ্লেনটি দেখো চমৎকার, একেবারে রিয়েলিস্টিক একটি এয়ারপ্লেন। ওয়াও অসাধারণ অসাধারণ এই এয়ারপ্লেনটি আমি নিয়ে নিব। বন্ধুরা দেখো কত সুন্দর। তারপরে আমি একটু সামনের দিকে যাব। ওয়াও এখানে কিছু টয় বিকেল দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, একটি এসি বাস পেয়ে গেলাম। এখানে একটি গোপাল বারের স্টিকার লাগানো রয়েছে। ওয়াও চমৎকার চমৎকার একটি এসি বাস। এটি একটি চিপ প্লাস্টিকের তৈরি একটি এসি বাস। ওয়াও তারপরে দেখো আরো একটি রেসিং কার পড়ে গেল। দেখো বন্ধুরা, আরো একটি রেসিং কার পেয়ে গেলাম, চমৎকার। তারপরে দেখো ওয়াও আরো একটি এসি বাস। অসাধারণ অসাধারণ এই এসি বাসটি। এটিকে আমি কানেক্ট করে নেব। ওয়াও তারপরে দেখো বন্ধুরা, এটিও একটি এসি স্কুল বাস পেয়ে গেলাম, চমৎকার। এটিতে রয়েছে 6টি চাকা। ওয়াও চমৎকার চমৎকার সব ভেহিকেল। দেখো বন্ধুরা, তারপরে ওয়াও দেখো বন্ধুরা, এখানে ঝুলে রয়েছে একটি রেসিং কার। অসাধারণ অসাধারণ এই রেসিং কারটি, চমৎকার। দেখো বন্ধুরা, এটিকে আমি নিয়ে নিব। তারপরে একটু সামনে যাব। ওয়াও অনেকগুলো বিকেল রয়েছে এখানে। তো আমি প্রথমেই শুরু করব এটি দিয়ে। ওয়াও দেখো, ডবল ডেকার বাস ঝুলেছিল, একটি বিনটেন স্টিকার লাগানো ডবল ডেকার বাস, চমৎকার। অসাধারণ অসাধারণ এই বাসটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো রয়েছে একটি পুলিশ জিপ। ওয়াও চমৎকার এই পুলিশ জিপটি। দেখো পুলিশ জিপে রয়েছে 4টি চাকা। ওয়াও তারপরে আরো একটি দেখা যাচ্ছে এখানে। ওয়াও রেসিং কার, চমৎকার চমৎকার এই রেসিং কারটিকে আমি নিয়ে নিব। অসাধারণ অসাধারণ বিকেল। তারপরে একটু সামনের দিকে যাব। এখানেও দেখা যাচ্ছে বেশ কিছু বিকেল পড়ে আছে, মিনি বিকেল। ওয়াও দেখো বন্ধুরা, হেলিকপ্টার পেয়ে গেলাম একটি। ওয়াও চমৎকার একটি মিনি টাইপের হেলিকপ্টার পেয়ে গেলাম। তো আমি হেলিকপ্টারটিকে নিয়ে যাব। তারপরে দেখো ওয়াও পুলিশ জিপ, ভেপুর রয়েছে পুলিশ জিপে। ওয়াও এই পুলিশ জিপটিকে আমি কানেক্ট করে নেব। তারপরে দেখো ওয়াও রোবট পুলিশ কার, চমৎকার চমৎকার অসাধারণ। দেখো বন্ধুরা, এই রোবট পুলিশ কারটি অসাধারণ একটি পুলিশ কার, খুবই সুন্দর এটি। এটিকে আমি নিয়ে নেব। তারপরে ওয়াও দেখো বন্ধুরা, একটি ফায়ার সার্ভিস পেয়ে গেলাম, চমৎকার এই ফায়ার সার্ভিসটি। দরজা রয়েছে। দেখো বন্ধুরা, অসাধারণ অসাধারণ এই ফায়ার সার্ভিসটি। তো যাই হোক, আমি আরো কিছু বিকেল কানেক্ট করব। দেখো বন্ধুরা, ফাস্ট ট্রাক, একটি মিনি টাইপের ফাস্ট ট্রাক পেয়ে গেলাম, ইয়েলো কালারের, চমৎকার। ওয়াও এই ফাস্ট ট্রাকটি মিনি টাইপের একটি ফাস্ট ট্রাক। তারপরে পেয়ে গেলাম একটি রেসিং কার। ওয়াও এটা একটি মিনি টাইপের রেসিং কার। তো বন্ধুরা, আমরা দুটোকেই কানেক্ট করে নেব। তারপরে দেখুন ওয়াও দেখো বন্ধুরা, একটি এসি বাস,
এসি, একটা এসি ট্যুর বাস। ওয়াও, চমৎকার চমৎকার এই বাসটি, খুব সুন্দর একটি বাস। এই বাসটিকেও আমি নিয়ে নিব। তোরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।